গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দ্য ফ্যামিলি ব্লগ। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। বেজে গেছে 10টা। আমি ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট করে ফেলেছি। আজকে কোকোর ভ্যাকসিনেশান। আমি না কোকো বলতে থুতু করি, কারণ মুখে বুজু চলে আসে। কোকো মানে কোকো বলতে বুজু চলে আসে। মামারও এমন অবস্থা। বুজু আমাদের যে কী, বুঝুকে ছাড়া মানে মুখের মধ্যে যে কোনো আনন্দের কথা হলেই আমরা মানে বুঝু বুঝু ছাড়া আর কিছু নেই। কালকে বুঝু ব্যথা পেয়েছে, এজন্য মনটা আরও খারাপ। তা আজকে কুকুসোনার আজকে ভ্যাকসিনেশান, তোমাদের যতটুকু পারি আমি শেয়ার করব। আর আমার ভিতরটা তো কি হচ্ছে বুঝো। আরেকবার বুঝোর ভ্যাকসিনেশান দিতে নিয়ে গেছিলাম, আমার অবস্থা কাহিল হয়ে গেছিলো। আমার মানে আমি এটা সহ্য করতে পারি না। আমার বাচ্চাদের সময়ও এরকম হয়েছে। আমি একজন স্টাফ নার্স। আমি কাউকে ইঞ্জেকশন দিয়ে বারবার ওকে মানে একটা অবজারভেশনে রাখি, বেশি ব্যথা পেলো কি না। আমার ভীষণ কষ্ট হয়। আমি কাউকে ইঞ্জেকশন দিতে বা কারোর ইঞ্জেকশন লাগবে শুনলে আমার অবস্থা কাহিল। তোমরা সঙ্গে থাকো, আমি যত দূর সম্ভব চেষ্টা করব তোমাদেরকে সঙ্গে নিয়েই সব কিছু করতে। এখানে রাখি, এখন রান্নাঘরের কাজ আজ একটু দেখি। এখানে কুকুরসোনা খেলা করছে, দেখো। ঘরের মধ্যে এখানে সেখানে নেকড়া রাখতে হয় ওর জন্য। এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর বেসিনে দেখো মাছটা ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি। ভাস্কর বাজারে গেছে, জানি না কী রান্না টান্না হবে। আমি এইটুকু প্রস্তুতি নিয়ে রেখেছি। জানো তো একটা জিনিস কি, ঘরের পুরুষ লোক যদি না রান্নাঘর সম্পর্কে মানে এক্সপার্ট থাকে, তাহলে কিন্তু মহিলাদের অনেক বিপদ। কিন্তু মানে যা তা করে রাখতে পারবে না। ওর তো এক্সপিরিয়েন্স আছে। তোমার মানে আমি তাই, যদি আমি কিছু একটা করি, যদি কিছু ওর মন মতো না হয়, এই জন্য কী করি জানো, ওকে জিজ্ঞেস করে করি যেন কিছু না বলতে পারে। এই জন্য কালকে বিকালবেলা কোকো এসে এখানটা খেলা দেখছিল, আর নানুর তো আর অবস্থা খারাপ। ভাস্কর তাড়াতাড়ি করে এগুলোকে সব সরিয়ে দিয়েছে, তোমরা দেখতে থাকো। কালকে যেহেতু কোকো গেছে খেলা দেখতে, তাড়াতাড়ি করে ভাস্কর দেখো দড়ি বেঁধে দিয়েছে যেন না পড়ে যায়, আর এগুলোকে সব উপরে তুলে দিয়েছে। তোমরা দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, দেখো। এখন কালকে ভাস্কর এগুলোকে উপরে তুলেছে খুব সুন্দর করে, আর কোকো নষ্ট করতে পারবে না। জানো তো, তুলসী চারাটা মাত্র এনে লাগিয়েছি, কোকো দেখো কি করেছে। আবার আরেকটা এনে লাগাতে হবে। বাজার নিয়ে এলো। এখানে অনেক রকমের সবজি, বিশেষ করে কোকো সোনার জন্য শসা, গাজর, ঝিঙে, পটল এনেছে। আর এখানে আমি বলেছিলাম লোটে মাছ, আমাদের এখানে লোটে মাছ পাওয়া যায় না, লোটে মাছ এনেছে। এখানে কাঁচা লঙ্কা আর ধনেপাতা, আদা। উনি এলেন বাজার করে, না তো মনে হয় যেন বিশ্বজয় করে এলেন। বাজারের যে হাল। এখন বাজে 11টা 20। তো কোকোকে একটু খাইয়ে নেব, আমরাও খেয়ে নিচ্ছি। 12:15 আর 1:45 নাগাদ বেরোবো। সরি, 12:15 না, 1:45 নাগাদ বেরোবো। আমার এবারে অস্থিরতা লাগছে, ওকে যে খাই দেবে চিন্তা করে। এ হলো
কোকোর সয়াবিন, গাজর, ব্রোকলি, ডেলি যা যা দিই আর কি, কুমড়ো আছে, শসা আছে সিদ্ধ, আর সঙ্গে একটু ভাত, একটু পনির নেব। আর এই হলো মাছের ঝোল, লোটে মাছের ভাজা, কি সুন্দর করে করেছে দেখো, ভাস্কর করেছে। আমরা এগুলো দিয়ে এখন খেয়ে বেরিয়ে যাব। আমরা রেডি, দেখো কুকুরকে লিজে লাগিয়ে নিয়েছি, ভাস্কর এখানে রেডি হয়ে বসে আছে, আর আমিও রেডি হয়ে বসে আছি। ওলা ওলা বুক করা হয়েছে, ওলা এলে বেরিয়ে পড়বো। আর বুঝো ঘুমের টাইম এখন, ঘুমিয়ে গেছে, ওকে নিয়ে যাচ্ছি। তোমরা সঙ্গে থাকো, যতটুকু সম্ভব হয় শেয়ার করবো। মারতেছে খুলে, দেখছে দেখছে, দেখো বাইরের দিকে। যাবো যাবো, আমরা যাবো যাবো। আসবে এখানে, এখানে আসবে তো। আসবে, তাড়াতাড়ি চলে এসো। তাড়াতাড়ি চলে এসো। কোথায় গেলে? এসো এসো। কুকুকে সবাই ভালোবাসে, মানে দেখলেই হলো। ও খুব ফ্রেন্ডলি, সবাই মানে কতদিন আগে গেছে, এটুকুনো বাচ্চা সবাইকে মনে রেখেছে। একটু কুলে ওঠার জন্য কী চিৎকার করছে, তোমরা তো দেখতেই পেলে। এইবার দেখো কুকুকে নিয়ে, আমি ওইখানে আর বলতে পারিনি কথাগুলো, কুকুকে নিয়ে যেতে বলেছে উপরে। একে তো আমি মানসিকভাবে একটু দুর্বল হয়ে আছি, আমাকেই নিতে হচ্ছে, ও নানুর কুলে যাবে না। আর নানুর হাতে অনেকগুলো ব্যাগ ছিল, তা আমাকে নিতে হচ্ছে। আমি উপরে নিয়ে গেলাম, তারপর দেখতে থাকো ও কীভাবে, তোমাদেরকে শেয়ার না করে পারলাম না আমার কষ্টটা। দেখো আমি মানে ভীষণ কষ্ট পেয়েছি। পাপা মামা কেউ নেই এখানে। কি হলো?
হ্যাঁ বডি ওয়েট হচ্ছে টেম্পারেচার বডি ওয়েট বডি ওয়েট 4 কেজি 900 পুরো ধরে ফেলে দাও ঠিক আছে সেরকম তুমি থাকবে স্যার আর ধরো টেম্পারেচার আর ধরো আর থার্মোমিটার নিয়ে আসো কত বয়স হলো? বয়স তো 2 মাস হয়ে গেছে, 2 মাসের উপর হয়েছে। 45 দিন বলবো। 1 মাস আমাদের 1 মাস 45 দিন আর 1 মাস তো 2.5 মাস। ওর বয়সটা একটু বেশিই ছিল, তা ওরা বলেছে 45 দিন, আমার আইডিয়া। চল পুরো 101 হ্যাঁ হয়তো স্যার তুমি হ্যান্ডেলটা দেখো তো মনে আমাদের লাগে জমা আছে জি ধরো একশো এক মানে তো তাদের টেম্পারেচার আছে না? না নরমাল এটা মানুষ করি কুকুরের 102 অবধি নরমাল দূর আমি ভুলে যাই এটা কুকুরের বাচ্চা। আমি ওকে সেইভাবে রাখা শুরু করেছি। আমি এক এটা একবার দেখো তোমাদের জন্য তোমাদের বাচ্চা ব্যাপারটা হচ্ছে এটা টেম্পারেচার 102 অবধি নরমাল অসুবিধা নেই আমাদের যেমনি 99 100 অনেক জ্বর এদের আলাদা স্যার ডিএসি বেরিয়ে আসো না এটাই মুশকিলটা, যা পায় তাই মুশকিল। মুখেটা আনতে বলেছে। ওই সরা সরা ওকে সরা বস একটা মূল্যবান কথা হলো, মানে কোকুকে আমরা যেদিন থেকে পেয়েছি সেদিন থেকে আজকে অবধি ডাক্তারের কাছে নিলে ডাক্তার খুব খুশি হয়ে যায়, কারণ তার নর্মাল, তার সমস্ত কিছু নর্মাল থাকে। খুবই ভালো বলেছে, মানে শারীরিকভাবে সে ভীষণভাবে নর্মাল, ভালো, সুপার সুপার বলে দিয়েছে। ওয়েটও ঠিক আছে, 4 কেজি 900 হয়েছে, বেড়েছে ওয়েট, কোনো কিছুর আর ঘাটতি নেই। বলেছে যত্নটা ঠিক মতনই হচ্ছে। ক্রেডিটটা কার? আমার ক্রেডিট, নানির ক্রেডিট। হয়ে গেছে ঘরে চলে এলাম ওকে নিয়ে। এবার দেখা যাক ওর তো একটু শরীরটা কী করে না করে জানি না, তবে অনেকটা লক্ষ্য রাখতে হবে। ঘরে এনে ওকে হাত পা মুছে টুছে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আমিও এখন একটু রেস্ট নিয়ে নেব। কুকু ঘুমিয়ে গেছে, আমিও একটু রেস্ট নিয়ে নেব। ভিডিওটা তবে এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে আগামী দিন। আর সবাইকে অনেক অনেক আদর আর ভালোবাসা দিয়ে এখানে শেষ করছি। বাই।